আমাদের বাইকের অবস্থা খুব খারাপ, কাদা দিয়ে একবারে। এন্ড আজকে এটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। অনেক ভাইয়া বলছে অনেক পা ভাঙা মানুষ এভারেস্ট রুটে, আর এটা তো কিছুই না। আমি এই ভাঙা হাতে যে মোটিভেশন দিছি আমি 300+ কিলোমিটার বাইক রাইড করে আসছি, 300+। আর রিজন হচ্ছে সে জানতো না যে এটা ভাঙা। আমি হচ্ছে সেই কালপ্রিট যে ওরে মোটিভেশন দিছি যে একটা পা ভাঙার লোক যদি এভারেস্টে উঠতে পারে, তুমি এই পর্যন্ত আসছো হাত ভাঙা নিয়ে, তুমি লাদাখ। এখন দোয়া করতেছি Assalamualaikum everyone, welcome to my vlog. I hope you are all good and good morning from Leh City. আমরা ছিলাম হচ্ছে হোটেল কুলমা, এই যে এটা হচ্ছে আমাদের রুম। যাই হোক, আজকে আমরা লে সিটি এক্সপ্লোর করবো। কালকে তো আস্তে আস্তে বিকাল হয়ে গেছিলো অ্যান্ড রাতে আমরা এক্সপ্লোর করতে পারি নাই, সো আজকে করবো। অ্যান্ড ফার্স্টে আসার কাজটা হচ্ছে ডক্টরের কাছে যেতে হবে, আমার হাতটা চেক আপ করাতে হবে, অ্যান্ড দেন আমার বাইকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। তারপর তারপর আশেপাশে একটু আমরা ঘোরাফেরা করবো। অ্যান্ড ব্রেকফাস্ট কিন্তু করা হয় নাই, ব্রেকফাস্টও করতে হবে। সো আমাদের বাইকস আলিভারটা সামনে হচ্ছে ডিউভার, এটা অলিভার। আমাদের বাইকের অবস্থা খুব খারাপ, কাদা দিয়ে একবারে। অ্যান্ড আজকে এটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। অ্যান্ড আমার ফুল এই বাইক ট্রিপ পাওয়ার্ড বাই Pakelo, Gear's partner GearX, travel partner The Travel Bug, media partner Jamuna TV, and clothing brand 12. ওয়েলকাম এভরিওয়ান। সো আমরা ব্রেকফাস্ট করে লি হসপিটালে যাই আমার রাইট হ্যান্ড চেক আপ করার জন্য, কারণ আমার হাতে ব্ল্যাক কালারের মার্কস ছিল অনেক, অ্যান্ড হ্যাভি ওয়েট নিতে পারতেছিলাম না। ডক্টর কাছে যাওয়ার পর ডক্টর আমাকে আস্ক করে যে তোমার হাতে কোনো ব্যথা আছে কি না। আমি বললাম না, আমার হাতে কোনো ব্যথা নাই, অ্যান্ড আমি হাত সব দিকে মুভ করতে পারতেছিলাম, কোনো প্রবলেম হইতেছিল না। ডক্টর বললো যে টেনশন করো না, তেমন কোনো কিছু হয় নাই। তারপর এটা ক্রস চেক করবো, তুমি হচ্ছে একটা এক্স রে করবা, এক্স রে করে জাস্ট দেখালেই হবে। আমি এক্স রে করাই, এক্স রে করে ডক্টরকে দেখাই, অ্যান্ড ডক্টর সাথে আরও দুজন অ্যাসিস্ট্যান্ট ডক্টর ছিল। তারা আমার রিপোর্ট দেখে দে আর শকড। তারা বলতেছে যে বাংলাদেশে ইতনা জোশ, তুমি 4 দিন যাবৎ এইভাবে ভাঙা হাত নিয়ে বাইকটা কীভাবে ঘুরতেছ। বললাম আমার কাছে কোনো কিছু মনে হয় নাই। দেন তারা আমাকে আস্ক করলো যে তোমার প্ল্যান কী। আমি বললাম আমার প্ল্যান হচ্ছে আমি এখন ডেলি ব্যাক করবো, কারণ ট্রিপ তো শেষ। আমাদের ডেস্টিনেশন ছিল আমরা লাদাখ আসবো, সবগুলো পাস কমপ্লিট করে আমরা তাই করে আসছি। বললো যে তুমি আর ব্যাক করতে পারবো না, তোমার বাইক কুরিয়ার করে দাও, তোমার হাতে প্লাস্টার হবে। তারপর কি করার বাকিটা আপনারা দেখেন। সো বাইক পাঠাই দেওয়া হয়েছে, এই জালবি বাইক দাও, এখানে দাও। স্যারের বাইক পাঠাই দেওয়া হয়েছে, যেখানে 40,000 টাকা আমরা চিন্তা করতেছিলাম যে ট্রাক ছাড়া যাওয়া যাবে না, সেখানে 6,500-তে আলহামদুলিল্লাহ লে টু দিল্লি আমরা পাঠিয়ে দিতে পারছি। অ্যান্ড 4 দিনের মধ্যে পৌঁছে যাবে বলছে, সর্বোচ্চ 5 দিন ধরলাম। এখন সবচেয়ে বড় প্যারা যেটা, সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ওর শারীরিক কন্ডিশন যা, ওর ফ্লাইটে আজকে বা কালকেই পাঠিয়ে দিতে হবে। অ্যান্ড এখন পর্যন্ত আমরা যেটুকু পাইছি, লে টু ঢাকা ফ্লাইট একটাও 50,000 রুপির নিচে নাই। ট্রাই করতেছি কমে খোঁজার, না পাওয়া গেলে ওইটাই নিতে হবে। সবচেয়ে বড় প্রবলেম এখনও রয়ে গেছে, বাইকটা দিল্লি যাওয়ার পরে তারা এটার বিল করবে। অ্যান্ড আমার ধারণা মিনিমাম 30,000 বিল করবে তারা, কারণ হেডলাইট যদিও আগে ভাঙা ছিল, ও চেক করার সময় দেখা নিতে পারে নাই। সো এখন এটা ওর উপরেই ছেড়ে দিবে। সো 30,000 টাকা, এই সাইডে গেল 6,500 টাকা। আর ফ্লাইট যদি 40,000-এও পাই তাহলে 70,000 টাকা হয়ে যাবে। ঠিক আছে গেল। বাট দ্য পয়েন্ট ইজ হি ইজ সেফ,
জাস্ট একটু ফাইনালি আমরা সবগুলো পাস কমপ্লিট করে লাদাখ আসছি। জাস্ট জজিলা পাসটা বাকি, কিন্তু তার চেয়ে অনেক উঁচু উঁচু পাস। এন্ড সবচেয়ে মেইন বিষয় সার্চ পাস আমরা পাস করছি। এন্ড দ্য সেকেন্ড অনেক ভাইয়া বলছে অনেক পা ভাঙা মানুষ এভারেস্ট রুটে, আর এটা তো কিছুই না। আমি এই ভাঙা ওরে হাতে যে মোটিভেশন দিছি আমি ঘরে বসে 300 প্লাস কিলোমিটার বাইক রাইড করে আসছি, 300 প্লাস। রিজন হচ্ছে সে জানতো না যে এটা ভাঙা। আমি হচ্ছে সেই কালপ্রিট যে ওরে মোটিভেশন দিছি যে একটা পা ভাঙার লোক যদি এভারেস্টে উঠতে পারে, তুমি এই পর্যন্ত আসছো, হাত ভাঙা নিয়ে তুমি লাদাখ। এখন দোয়া করতেছি এইসব মাতাব্বরি করতে যায় আমাদের আসিফ ভাইয়ের যে অবস্থা হয়েছে এরকম যাতে না হয়, সেফলিও বাংলাদেশে পৌঁছাক। আমরা নেটওয়ার্কে থাকবো না, ওর ফ্লাইট উঠে যাবে ওর মতো। আমরা সাকিব ভাইয়ের দায়িত্ব দিয়ে দিছি। সাকিব ভাই ও দিল্লি পৌঁছায় যাবে 2-3 ঘন্টার মধ্যে। অ্যান্ড দিল্লি পৌঁছানোর পরে সাকিব ভাই ওর সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট রাখবে। সো এই হিসাবে আমরা একটু টেনশন ফ্রি। অ্যান্ড বাকি রাইড আমরা এই যে 3 পাগল আছি 3 জন কমপ্লিট করবো ইনশাল্লাহ। অ্যান্ড দেখা যাক, বেস্ট অফ লাক। ভাঙ্গারির জন্য দোয়া করবেন। হ্যাঁ, ব্লগ আমি কন্টিনিউ করবো, যদিও আমার আইডিয়া নাই ব্লগ কি জিনিস বা কেমন কি কথা বলতে হয় কিছুই না, বাট যেটুক সম্ভব হয় আমার দ্বারা ফার্স্ট টাইম আমি ট্রাই করবো কমপ্লিট করার। প্লিজ। সো আমার ফ্লাইটের টিকিট অলরেডি বুকিং হয়ে গেছে। আমার ট্রাভেল পার্টনার ছিল তো ট্রাভেল ওয়ার্ক, সো ভাইরাই কেটে দিছে। অ্যান্ড আমি এখান থেকে ডিরেক্ট কোনো ফ্লাইট পেতেছিলাম না, ট্রাভেল ওয়ার্ক না হেল্প করলে জীবনে এখান থেকে পাইতাম না। এখান থেকে টাকা পাঠাই দিচ্ছি, সবচেয়ে বড় বিষয় যেটা মেলা কষ্টে সব কিছু কাটা হয়ে গেছে। সো এখন আর প্যারা নাই, কালকে ইনশাল্লাহ ব্যাক করবো। আমার ওইরকম আফসোস নাই, যদি এমন হইতো যে আমি লাদাখ ঢুকতে পারি নাই বা পাসগুলো কমপ্লিট করতে পারি নাই, তার আগে আমি আমার ব্যাক করতে হইতো, তাহলে অনেক বেশি আফসোস থাকতো। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি আমার অ্যাক্সিডেন্টটা যেখানে হয়েছিল, আমি যদি ওখানে যদি পড়েও থাকতাম কেউ আমাকে খুঁজে পেতো না। আমি এতটুকু বলতে চাই। সো দেখা যাক কি হয়। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি লেতে একটা শল শপে। মোটামুটি আমি 8টা 4টা মোট আমি 5টা, ও 5টা নিছে। আমি পশমিনা নিছি 3টা, আর বাকি 8টা নর্মাল শল। নর্মাল না, বোথ সাইড রিভার্সেবল শল মিক্সড। অ্যান্ড ডিউক ভাই একটা নিছে, আরও দেখতেছে। এই যে আমার এখানে সব কালেকশন, এই যে এখানে একটা প্যাকেট হয়ে গেছে। এগুলো আমাদের কাশ্মীর থেকে নেওয়ার কথা ছিল, কাশ্মীর থেকে নেওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটা ভাই আছে কাশ্মীরেরই, উনি আমাদের কাশ্মীরের রেটেই দিচ্ছে, এর জন্য নিয়ে নিচ্ছি। ভাই কুছ বাতাও। हाँ जी, आपकी ये हमारा इधर पे है लद्दाख में शॉप ओल्ड पैलेस रोड, जो लद्दाख का सबसे पुराना मार्केट है। यहाँ पे हम शॉल, स्टोल्स, ड्रेसेस, साड़ीज वगैरह बेचते हैं। और यहाँ से जो रास्ता जाता है वो लेफ्ट हिल्स के लिए भी आप जा सकते हैं। लेफ्ट पैलेस। हाँ जी। ओके जी, आपका शॉप का नेम? लद्दाख म्यूजियम। लद्दाख म्यूजियम हमारा शॉप का नाम है, और हमारा स्टार्टिंग जो प्राइस है स्टोल्स में 350 से स्टार्टिंग है, और एंटिक्स वगैरह भी हम रखते हैं, प्योर पश्मीना, साड़ीज, कारपेट्स, ऑल थिंग्स वी हैव एंड रीजनेबल प्राइसेस। আমরা কিন্তু কাশ্মীর থেকে নিতাম, এখান থেকে নিয়ে গেছি, ভালো জানি হয় না হলে কিন্তু। ये लोग कश्मीर, हम लोग कश्मीर के अलावा यहाँ से लिया, अच्छा। ठीक है। अगर कुछ गलत हो गया तो हम फिर से हमारा 2 बंदा अभी इधर है, उनसे भेज देंगे इधर। और मेरा वाला का अगर दाग नहीं उठाना भाई, वो सबसे महंगा वाला है पश्मीना। मैंने इनको एक बात बोला आपके भाई जी को, भाई ওটা উঠবে, নাহলে তোমার কাছে জরিমানা ধরুম, আম্মু ধরবে भाई। इससे पैसे वसूलूंगा मैं, उठेगा ना, ठीक है। ওকে, আমার আরও 2টা শাল খুঁজতে হবে, খুঁজি, তারপরে নিজের জন্য একটা নিতে হবে, দেখি। হ্যালো, আমরা এখন মল রোডে চলে আসছি লের। অ্যান্ড আমরা শপিং করতে হবে, আমাদের শপিং করবো নাকি জানি না, বাট এরা দুজন এখন ব্রেকফাস্ট করে নিচ্ছে, শপিং করে নিচ্ছে। আর বাজে হচ্ছে 4:30, আমি এখন পর্যন্ত আমরা ব্রেকফাস্টই করি নেই। সো দিস ইজ দ্য মল রোড, বিউটিফুল শপস। আমি এখান থেকে কিনে নিয়ে গেছি সব। I will go there. Excuse me. জানেন আমার সবচেয়ে বড় আফসোস থাকতো কি, যদি কিলার থেকে আমাকে ট্রাক আপনি পাঠিয়ে দিতেন, সবচেয়ে বড় আফসোস থাকতো। আমি পারলে আমি পাঠাই দিতে চাইছিলাম, হ্যাঁ আসলে আলিবে পাঠিয়ে দিয়েছিল, কারণ সে বাট ওটা বেটার ছিল অ্যাকচুয়ালি। রিস্ক নিতে যাইতেছিল না আমাকে নিয়ে, যদি বড় একটা ক্ষতি হয়ে যায়। There is a library, book shop. আমরা টিকিটটা কাটে আসি, It's beautiful. চলো, হ্যাঁ এখন টিকিট ব্লক করবো সারা বিকাল রাত ধরে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। টিকিট যেগুলো মিস হয়ে গেলে ওর একদিন থাকা লাগবে বেশি। মিনিসো পুরো দুনিয়ায় আছে দেই, শলস, বিউটিফুল শলস, কার্পেটস, এন্ড এখানে কাশ্মীরি পশমিনা অনেক দাম। হ্যাঁ ওইটাও পাওয়া যায় এখানে।
আলী ভাই একটা কথা, অর্নামেন্টসে যে ছোটো বড়ো জিনিসপত্র আছে এগুলো ওইখানে কমে পাওয়া যায় সব থেকে, শপে দাম বেশি। শপে তো আমরা যাবো না, আমরা লোকালি কিনবো। যাই হোক, আমি খালি একটা টেনশনই আছি, ব্লগ কেমনে কমপ্লিট করব। I have no idea about this. এবারে অভ্যাস করতে করতে আলফি ব্লগার হয়ে যাবে। হ্যাঁ, আমিও ব্লগার হয়ে যাবো। অ্যান্ড আমি একটা কাজ শিওর করবো, এইটু কষ্ট দেওয়ার কারণে আমি আমার মাইকটা ফেরত দিব না, তাহলে আমিও ব্লগার হয়ে যেতে পারবো, তাই না? মাইকের প্রোডাক্ট আমার কাছে থাকলে। একটা মসজিদ, এটা লের একটা মসজিদ। শ্রীনগরের জন্য এখান থেকে 202 কিলোমিটার দেখায়। রাস্তাও শুনেছি ভালো, এখন যাওয়ার পরে দেখা যাবে কতটুকু ভালো। খুব বেশি কিছু হয় নাই। হাসনাইন অনেকের বাইক ইঞ্জিন সিজ করছে দ্রাসে, এখন এটা ট্রাকে উঠাইলাম, তখন অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের।